সালামু আলাইকুম এভরিওয়ান। ইজি বাংলা রেসিপির আরও একটি পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিংড়ি মাছের কালা বোনা। খুব সহজ এবং ইজিভাবে কিভাবে আপনারা বাসায় তৈরি করবেন চিংড়ি মাছের কালা বোনা, সেই পদ্ধতিটা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সাধারণত আমি যেভাবে করে থাকি সেটাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক অ্যান্ড শেয়ার করুন। চলুন তাহলে দেখে নিই এর প্রস্তুত প্রণালী। এখানে আমি একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এখন দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি হালকা ভেজে নিব। দেখুন আমার পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা। আবারও 1 মিনিটের মতো ভেজে নিব। 1 মিনিট পর এখন আমি দিয়ে দিব 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনে গুঁড়া, হাফ টেবিল চামচ জিরে গুঁড়া দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সেই সাথে আমি আরো দিয়ে দিচ্ছি টমেটো। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব 1 কাপ চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি। মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি অনবরত নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত না এটা ভাজা ভাজা হয়ে আসছে। দেখুন এটা সম্পূর্ণভাবে ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব ধনেপাতা। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। দেখে নিয়েছেন তো বন্ধুরা, খুব সহজ এবং ইজিভাবে কিভাবে আপনারা চিংড়ি মাছের কালা বোনা তৈরি করবেন। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক অ্যান্ড শেয়ার করুন। আমার রেসিপি সম্বন্ধে কোনো মতামত থেকে থাকলে প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন। আমাকে আরও জানাতে পারেন আমার ফেসবুক পেজ ইজি বাংলা রেসিপি। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।